কোথায় আছি? এ বাবু এটা নিয়ে যা, রেকর্ড কর আগে। যদি বলো তাহলে একটা বাঁচা পারবো কি করে? এই তো হাত চলে যাচ্ছে। বাচ্চা যেন না থাকে আর ডিম যেন না থাকে, মা ওদের খাওয়া বলছি। কি আছে ওতে, কি আছে ভাই? আয় কি ডাকতে যে কিন্তু এটা ধরতে হবে। শাকিল কাকু এটা ধরো, এটা ধরো। শাকিল কাকু, ধর কাকু, আমি ভেঙে দেবো বলছি সব মেরে। এটা ধরো। দাঁড়া কি আনাড়ি লোক দেখদিন, ছোট করে নিয়ে একটু দাঁড়া। এই দেখো এই তুলোতে বাঁচা করেছিল। ধরো সব ঘুরে দেখছো কাকুটা। এটাও ধরো। কতগুলো দেব খেয়েই লাগতেছে। এইটা ধরো ধর ভালো করে দেখ দুতলা কি ভালো করে টান। ছেড়া যাবে না মন বলে। হ্যাঁ শালা হেভি জম্পেস করে ঘোড়াবি তো, মুখটা ঘোড়া। ওর ফোন নিচ থেকে এই তো এখানে তো ভুল। এই দেখ কেনা সিস্টেম আমি বলছি তো দুতলা। এ পাঁচটা নিয়ে দেখবো, নিয়ে ট্রেনে যাবো ওখানে উপরে তো ছেড়ে নিয়ে। আরে ইমতিয়াজ সমেত নেবো, হচ্ছে না। আমি যদি একটু উঠতে পারতো তাহলে কাঁটা কাছে করে যার 1200 নে, তাই নে মা, দেরি করিনি। চিনে চলে আয় না মা, আর তো আগে যা। ঠিক দাঁড়াতে পারছি না রে বাপ। হয়ে যাবে না। থ্যাংক ইউ। চলে আয় ওয়েলকাম। ওইরাম নিয়ে আয়। চল বাবুই পাখি ধরতে। আমি ফেললে এগে দিই, হ্যাঁ নাহলে ওরা কান্নাকাটি করে। কাকা এরা ফোড়ো কাকা ফটো দাঁড়া তাহলে এটা ফুস